কবিতা আমি আছি তবু নেই, লিখেছেন কবি নির্মলেন্দু গুণ। আমাকে কি বুঝেছ কোনোদিন? আর বুঝলেও কতটুকু বুঝেছ বলতে পারো? কখনো বুঝেছ আমার কি পছন্দ? কখনো কি জানতে চেয়েছো আমার কি ভালো লাগে? কোন ফুলটা আমার ভালো লাগার? কোন আকাশটা আমার পছন্দ, নীল আকাশ নাকি কালো মেঘ? রেখেছো তো কখনো ভুল করে আমার মনের খবর? বারবার তাই মনকে প্রশ্ন করি একটাই, তুমি কি আমার আপন কেউ হও? এক বুক অভিমান নিয়ে নিজেকেই সান্ত্বনা দিই বারবার, খুব গোপনে, খুব নীরবে, সবার আড়ালে। কখনো কি জানতে চেয়েছো আমার জ্যোৎস্না ভালো লাগে নাকি অমাবস্যার অন্ধকার রাত? তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি, কিন্তু কখনো কি প্রশ্ন করেছো আমার কি ভালো লাগে, নজরুল নাকি জীবনানন্দ দাশ? তুমি পাহাড় ঘুরেছ, অরণ্য ঘুরেছ, সাগর ঘুরেছ কতবার, দিগন্ত ছেড়ে হেঁটেছ, পথ ছেড়ে হেঁটে। কখনো কি জানতে চেয়েছ কি ভালো লাগে আমার একবার? আমার কাশবন, বটের ছায়া, নদীর তীর, রাখালের বাঁশি, ধানের শীষের ক্লান্ত দুপুর। আমারও তো একটা ভালো লাগার মন থাকতে পারে। কখন কি জানতে চেয়েছো আমার ভুবনটা কেমন, আমার ভালো লাগার জায়গাটা কোথায়? কখন কি বলেছো চলো যাই তোমার যেখানে ভালো লাগে সেখানে? অথবা ফিরে আসা দিনগুলো আমার কেমন ছিল? আমাকে ঘিরে কোনো উৎসাহ কি কখনো হয়েছে তোমার? অথচ তোমার ক্লান্তিতেই আমি ক্লান্ত হয়েছি। তোমার ছায়ার সাথে আমি হেঁটেছি, তোমার শব্দে আমি সুর মিলিয়েছি, তোমার গল্পে আমি বিভোর হয়েছি। কত গভীর রাতে তুমি চমকে উঠেছ, চমকে উঠেছি আমি। কত রাত আমি নির্ঘুম কাটিয়েছি, একবারও চেয়ে দেখোনি তুমি। তোমার চোখের জল দেখে আমিও ফেলেছি চোখের জল, মায়ার বাঁধনে জড়ায় রেখেছি তোমার সমস্তটুকু। কত অশ্রু বয়ে গেছে আমার, বয়ে গেছে নদী হয়ে, তুমি তো চেয়ে দেখোনি কখনো। শুধু অবাক নির্জনতা, নিস্তব্ধতায় দেখে গেছো তুমি। ওরাও বোবা কান্নায় ডুকরে উঠেছে, তুমি অনুভবে চোখ তুলে চাওনি কখনো। তোমার কি ছুঁয়ে গেছে আমার ক্লান্ত দুপুর, ক্লান্ত রাত, ক্লান্ত বিকেল বেলা? আমাকে ছুঁয়ে তুমি দেখেছো কি কখনো আমি মৃত নাকি জীবিত এখনো? তুমি সম্পূর্ণ আমার, একান্ত আমার, তোমার ভালো মন্দ আমার, তোমার সমগ্র পৃথিবী আমার। তোমার পৃথিবীতে আমি সারাক্ষণ বিচরণ করি, অথচ তুমি আজও আমার পৃথিবীতে এক অজ্ঞাতনামা আগন্তুক। বোঝনি, বোঝনি তুমি আমার পৃথিবীটা কেমন। আমার ভালো লাগার সমস্তটুকু তোমার ইচ্ছের চিতায় নিজেকে করেছি বিসর্জন। আমি অস্তিত্বহীন এক মানব, বিবেকের শৃঙ্খল ভেঙে ফেলেছি কখন। তোমার দাসত্বে আমি নিজেকে করেছি আমরণ, আত্মসমর্পণ।